যেদিন সরিয়ে যাব তোমাদের কাছ থেকে, দূর কুয়াশায় চলে যাব, সেদিন মরণ এসে অন্ধকারে আমার শরীর ভিক্ষা করে লয়ে যাবে, সেদিন দুদণ্ড এই বাংলার তীর, এই নীল বাংলার তীরে শুয়ে একা একা কি ভাবিব। হায়, সেদিন রবে না কোনো ক্ষোভ মনে, এই সোঁদা ঘাসের ধুলায় জীবন যে কাটিয়েছি বাংলায়, চারিদিকে বাঙালির ভিড়, বহুদিন কীর্তন ভাষান গান রূপকথা যাত্রা পাঁচালির নরম নিবিড় ছন্দে যারা আজও শ্রাবণের জীবনে গোঙায়, আমারে দিয়েছে তৃপ্তি। কোনোদিন রূপহীন প্রবাসের পথে বাংলার মুখ ভুলে খাঁচার ভিতরে নষ্ট সুখের মতো কাটাইনি দিন মাস, বেহুলার লহনার মধুর জগতে তাদের পায়ের ধুলামাখা পথে বিকায় দিয়েছি আমি মন বাঙালি নারীর কাছে, চাল ধোয়া স্নিগ্ধ হাত, ধান মাখা চুল, হাতে তার শাড়িটির কস্তা পার, ডাঁশা আম, কামরাঙা ফুল। কবি জীবনানন্দ দাশ।